হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? dasdipro হিয়ার। ওয়েলকাম টু এ নিউ ভিডিও। এখন আপনারা যে ছবিগুলো দেখছেন, এই ছবিগুলোকে বলে ওয়াটার স্প্ল্যাশ, বা এই ছবিতে পানি ব্যবহার করে এই ছবিগুলো তুলতে মূলত কয়েকটা চ্যালেঞ্জ আছে। তার মধ্যে প্রথম চ্যালেঞ্জ সেটা হলো যে আপনার পানির যে ফোঁটাগুলো পড়ছে বা যে পানিগুলো পড়ছে সেগুলোকে ক্যামেরাতে বোঝাতে হবে। এরপর আরেকটা চ্যালেঞ্জ আছে, সেটা হলো যে আপনার পারফেক্ট মোমেন্টটাকে ক্যাপচার করতে হবে। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমরা লাইটিং সম্পর্কে একটু জেনে আসি। আমি এটা যেহেতু ইনডোর সিচুয়েশানে বা রাতের বেলায় শ্যুটটা করা হয়েছে, তো এই জন্য আমি এখানে 3টা লাইট ইউজ করেছি, যার 2টা লাইট ছিল পিছনে এবং একটা লাইট ছিল সামনে। পিছনের লাইট যে 2টা আছে, এই 2টা কী কাজ করেছে, যে পানিটা পড়ছে ওই পানিটাকে ফুটিয়ে তুলেছে। এবং সামনে যে লাইটটা আছে, এই লাইটটার জন্য আপনি এই মূর্তিটাকে দেখতে পাচ্ছেন। এই যে মূর্তিটা এখানে দেখতে পাচ্ছেন, এটা মূলত আড়ং থেকে নেয়া একটা গৌতম বুদ্ধের মূর্তি। আজকের এই ভিডিওতে মূলত এই শ্যুটের বিহাইন্ড দ্য সিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারাও চাইলে শুরু করতে পারেন এরকম মজার মজার এক্সপেরিমেন্ট এবং এক্সপ্লোর করতে পারেন আপনার ক্রিয়েটিভিটিকে। সি ইউ সুন, ভালো থাকবেন সবাই।